আলহামদুলিল্লাহ। আজ আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের সব থেকে ছোট গাড়ি ক্যাট 306D। এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি আমাদের 3 নাম্বার অফিস থেকে ইকুইপমেন্ট গ্যালারি। আপনারা সবাই জানেন আমাদের 3 নাম্বার অফিস ইকুইপমেন্ট গ্যালারি দক্ষিণ সলিমপুর ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির অপোজিট সাইডে। গাড়িটা ডেলিভারি দিচ্ছি আমরা কুষ্টিয়া। যে ভাই গাড়ি নিয়েছে ওনার কোম্পানির নাম বিশ্ব জাকের এন্টারপ্রাইজ কুষ্টিয়া। গাড়িটা লো বেটে থেকে আমরা ট্রাকে লোড দিচ্ছি, অলরেডি গাড়িটা উঠে গেছে। আপনারা এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের অফিসে এসে সরাসরি দেখতে পারেন। এই ধরনের গাড়ি আমাদের আরও কয়েকটা কেনা হয়েছে, সামনে আসতেছে। গাড়িটা ছিল আপনার 2.5 গাড়ি, 3 থেকে একটু ছোট মডেল ছিল ক্যাট 306D। এই ধরনের গাড়ি আমাদের আরও কয়েকটা আসতেছে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, পরবর্তীতে আপডেট দেওয়া আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, আমাদের ফেসবুক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের অনেক স্টক আছে এখনও, আমাদের আরও 3টা ইয়ার্ড আছে, মোট টোটাল 4টা ইয়ার্ড আর কি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আমাদের অনেক স্টক আছে। 357, 9 লং বোম সব ধরনের গাড়ি আছে। সামনে আরও অনেক গাড়ি আসতেছে। এই গাড়িটা ডেলিভারি দিয়েছি আমরা অ্যাজ ইট ইজ কন্ডিশনে। গাড়িটা যেভাবে আসছে সেভাবেই ডেলিভারি দিয়েছি, কোনো রং করার প্রয়োজন হয় নাই। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের গাড়ি কেনার জন্য আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন বা আমাদের অফিসে এসে গাড়ি দেখে শুনে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।